আসসালামাইকুম, ওয়েলকাম টু নর্স ব্লগ অ্যান্ড কুক। আজ নর্স ব্লগ অ্যান্ড কুকে আপনাদের মাঝে শেয়ার করছি খুবই স্বাস্থ্যকর বাঁধাকপির পাকোড়া রেসিপি। তো দেখুন, আমি পাকোড়া বানানোর জন্য এখানে একটা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা মরিচ কুচি নিয়েছি। সাথে অ্যাড করছি লবণ, রসুন বাটা, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। তো সবগুলো উপকরণকে আমি ভালোভাবে এখন মেখে নেব। আর তার সাথে অ্যাড করছি 2টা ডিম। আমি এখানে দেশি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিম ব্যবহার করতে পারবেন। তো আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি বাঁধাকপি কুচি করে রেখেছি, ওইগুলাকে একসঙ্গে দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পর দেখবেন বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। তো দেখুন, এ পর্যায়ে আমি অ্যাড করছি 1.5 কাপ ময়দা আর 1/2 কাপ চালের গুঁড়ো। আপনারা চাইলে শুধু ময়দা দিয়ে বানাতে পারেন। আমি এখানে একটু ক্রিস্পি হওয়ার জন্য 1/2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। এখন উপকরণগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। অনেক বাচ্চারা আছে বাঁধাকপি খেতে চায় না, তো বাচ্চাদের ক্ষেত্রে এই পাকোড়াটা খুবই স্বাস্থ্যকর। অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। বাচ্চারা যেমন পছন্দ করে তেমন বড়রাও খুব পছন্দ করে। তো আমার মতে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য একটা পাত্রে ভেজিটেবল অয়েল, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে একটু গোল গোল শেপে ডো থেকে খামির থেকে কিছু অংশ করে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার দেওয়া হয়ে গেছে। আমি মাটির চুলাতে বানাচ্ছি, আর মাটির চুলার রান্না খুবই অসাধারণ হয়, এটা আমরা সবাই জানি। তো দেখুন, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভিউয়ার্স, এর পাকে একটা কথা বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে আমি যে কোনো নতুন রেসিপি চাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমার পিঠাগুলার পাকোড়াগুলার প্রায় এক সাইড হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। পাকোড়াগুলো যেহেতু অনেক তেল চুষে নেয়, তাই একটু তেল ঝরিয়ে নিচ্ছি। এখন আমি এই ছিদ্রযুক্ত একটা চালনিতে উঠিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেল থাকবে ওটাও ঝরে যাবে। এখন আমি আবারও কিছু ডো তেলে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলা পাকোড়া বানিয়ে নেব। শীতের সিজনে এই পাকোড়াটা একবার হলেও বানায় না এমন কোনো ফ্যামিলি পাওয়া যাবে না। তো অবশ্যই বানাবেন, আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাকোড়াটা খেতে যেমন ক্রিস্পি আর মজাদার, তেমন মচমচে, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, এতে করে পাকোড়াটা খুবই ক্রিস্পি হয়।
তো দেখুন আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।